হ্যাঁ এই যে বড় মাছ মাছ আছে হ্যাঁ মধ্যে কাটিয়ে দিয়ে পানি করা দিয়ে তারপরে দেখতে কি আছে করা দিয়ে মাছটা আসতে হবে হ্যাঁ করা দাও আগে দিয়ে নাই তো বাড়া যাবে না তো মাছ হ্যাঁ ধরে যাবে না হ্যাঁ মাছটা হয় ধরে যাবে হ্যাঁ দেওয়া মাছ জাগিছে কি জায়গাতে আইবে মাছ জাগিছে এইছো কইলাম না মাছ আছে হন জ্বালা আপা ব্যস্ত মাছ জাগিছে মাছ কি জায়গা জাগিছে তাই দেখ মাছ জাগিছে আগে চুলা ছাড়া দাও ঘরে মাছ ধরবানি পানি টাইনে যা হন জ্বালা হ্যাঁ আপা আসো মাছ ধরতে ব্যস্ত আসো ব্যস্ত আগে নামি ও কাকা কেউ আসতে নিচ্ছে কাউ বাবা ও একটা মাছ আছে মা কাইন মাছ আছে না হ্যাঁ হয় কাইন মাছ আছে নদীতে আইছে নদীতে মাছ এসে আটকে গেছে ডুবি গেল এটা ধরো মাছ এই যে বড় মাছ ধরো 1000 টাকা মাছের কেজি তাও পাই গেছি বড় ভাই হ্যাঁ বড় ভাই এটা ধরতে আসছে না ধরতে পারছি না ধরো আমিও তো ধরতে পারছি না অবস্থাটা কি এই কাইন মাছ জোরে বোঝানো পারাতে পারে পারাতে পারে না জানো জোরে বাড়ি চলো বহু মাছ হয়েছে বাড়ি চলো এই ফরফরে ডাইলে দিয়ে দিও তাহলে কালের মাছের গায়ে এমনি বল বেশি মাছের স্বাদ কি হ্যাঁ এই সেই স্বাদ
হট চলো মারা হট মারো তো।